আরো 1000 কমা দিলাম জান 17000। 17000 এ জি। তারপর ট্রান্সটেকের একটা 250 লিটারের ফ্রিজ, 250 গ্যাস লিটার কম্প্রেসর সব অরিজিনাল আছে, স্লাইডিং গ্লাস আছে। এটার দাম দিচ্ছি ভাই 25000 টাকা। ভিডিও দেখে আসলে আরো 5000 কমা দিয়ে 20000 টাকা রাখবো। ফাইনাল আরো 1000 কমা দিলাম 19000 টাকা রাখবো। 19000 জি। ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, ভিজিট করার সুযোগ আছে তো? জি ভাই ইনশাআল্লাহ সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে গুলশান বাড়িধারা নতুন বাজার, যে ব্লক 20 নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতীয় তলা, জিহাদ এন্টারপ্রাইজ। আর আমার কন্টাক্ট নাম্বার হচ্ছে 01326884041। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত अवेलेबल থাকি দোকানে, এরপর আপনি রাত 1টা পর্যন্ত অনলাইনে পাবেন আমাকে।